স্নেইল বা শামুক, যা বর্তমানে রূপচর্চার একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে জায়গা করে নিয়েছে। তাই স্নেইল দিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের স্কিন কেয়ার পণ্য। বর্তমানে পার্লারগুলোতে রূপচর্চার কাজে ব্যবহার করা হচ্ছে স্নেইল, যা আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার পাশাপাশি ত্বকে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে। আজকে আমরা স্নেইল দিয়ে তৈরি স্নেইল রওশন সিরাম সম্পর্কে জানব, যার ডিজাইন অ্যান্ড ইনগ্রেডিয়েন্টস বাই কোরিয়া অ্যান্ড মেড ইন চায়না, এবং এটি ব্ল্যাক স্নেইলের এক্সট্র্যাক্ট দিয়ে তৈরি করা হয়েছে। তার আগে বলে নিচ্ছি, যাদের ভিডিওটি ভালো লাগবে ছোট্ট করে একটি লাইক দিবেন, এবং যারা নিউ ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন, যেন আমাদের কোনো ভিডিও আপনাদের মিস না হয়। এছাড়াও ফেসবুকে আমাদের একটি পেজ আছে যার নাম বিউটি বক্স বিডি, যেখানে আপনি আপনার স্কিনের সমস্যা আমাদেরকে ইনবক্স করতে পারেন এবং আমাদের গ্রুপেও জয়েন করতে পারেন। দুটো লিঙ্ক আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখন আসি স্নেইলের সিরামের ডিটেলসে। স্নেইলের এই সিরামটি একটি মিরাকেল রিপেয়ারিং সিরাম, যা 30 দিনের মধ্যে আপনার স্কিনের ধরন পরিবর্তন করবে। এতে থাকা আহা বাহা এবং PHA আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার পাশাপাশি ত্বকের মৃতকোষ দূর করবে এবং আপনার ত্বকে হেলদি করতে সহায়তা করবে। ব্ল্যাক স্নেইলের এক্সট্র্যাক্ট দিয়ে তৈরি করা এই সিরামটি সব ধরনের স্কিনের জন্য উপকারী। শুধুমাত্র যাদের স্নেইলে অ্যালার্জি রয়েছে তারা এই সিরামটি ব্যবহার করা থেকে বিরত থাকবেন, না হয় স্কিনের সমস্যা হবে। এখন আসি এর কাজে। এটি আপনার ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে এবং ত্বকের পোর্স মিনিমাইজ করতে সহায়তা করবে। ত্বকের ব্রণের দাগ এবং রেডনেস দূর করবে, ডিপ অ্যাকনে স্কেয়ার্স দূর করবে, কালচে ভাব দূর করবে, ত্বকের শুষ্কতা বা ড্রাইনেস দূর করে ত্বককে গ্লোয়িং করবে, ডিপলি ময়শ্চারাইজ করবে, ত্বক এক্সফোলিয়েট করবে, যা সানবার্ন, সানটান, সিবাম এবং ব্ল্যাক হেডস দূর করে ত্বককে মসৃণ করতে সহায়তা করবে, ত্বকের এক্সট্রা অয়েল দূর করবে। এটি রাতে মুখ ভালো মতো ধুয়ে স্কিনে মাসাজ করে অ্যাপ্লাই করতে হবে, যতক্ষণ পর্যন্ত না স্কিনে এটি অ্যাবজর্ব হয়ে যায়। তার ঠিক 10 মিনিট পরে এটি স্কিনে ময়শ্চারাইজার লাগাতে হবে, যেন স্কিনটা আরও বেশি হেলদি এবং গ্লোয়িং হয়। ধন্যবাদ সাথে থাকার জন্য।